বাসা থেকে বেরিয়ে পড়েছি এবং যাচ্ছি আর্মি স্টেডিয়াম। আর্মি স্টেডিয়ামটা ঢাকার বনানী পার হয়ে কিছুটা সামনে গেলেই হাতের ডান পাশে নৌসেনা অধিদপ্তর পড়ে। এটা পার হয়ে কিছুটা সামনে গেলেই হাতের ডান পাশে যে সুবিশাল স্টেডিয়ামটা দেখা যায় এটাই হচ্ছে মূলত আর্মি স্টেডিয়াম। স্টেডিয়ামটা অনেক বড় এবং যথেষ্ট সুন্দর। তো আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, আমি শিকদার মোহাম্মদ রুবেল, একজন ভ্রমণ পিপাসু এবং কার অ্যান্ড বাইক লাভার। আমার এই যাত্রাকে আরও বেগবান করতে পারে আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ ভিডিওর নিচের দিকে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা টাচ করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। নিরাশ করবেন না, এই আশায় শুরু করছি আজকের ভিডিও।
তো আমরা চলে এসেছি আর্মি স্টেডিয়ামে এবং এখান থেকে করোনা টেস্টের স্যাম্পল দিব, স্যাম্পল দিয়ে তারপর বাকি অংশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এই যে সামনে ক্যাম্পের মতো দেখতেছেন, এখানে মূলত স্যাম্পল গ্রহণ করা হয়। আমরা এখন স্যাম্পল দিয়ে সামনের দিকে যাব, তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ওয়াও, জাস্ট ওয়াও, এতটা সুন্দর কাছ থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এবং সত্যি এটা আপনাকে মুগ্ধ করবে নিঃসন্দেহে। বৃষ্টির পানি পেয়ে ফুল গাছগুলো যেন আরও সবুজ এবং সতেজ হয়ে উঠেছে, সত্যি খুবই সুন্দর। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই দেখার জন্য। আপনার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনি যদি কোনো বিষয়ের উপরে বাইক বা কারের মেনটেনেন্সের উপরে কোনো একটা বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করব আপনার কমেন্ট নিয়ে একটি ভিডিও তৈরি করার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশায় আমি রুবেল আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।